আজকে এপিসোড মে হাম দেখেঙ্গে আমার অ্যাপয়েন্টমেন্ট করা ছিল, তারপর ডক্টরদের পাইনি বা হঠাৎ লকডাউন হয়ে গেছে, তো ওটা হয়তো আমার ফল্ট, মানে আমার ফল্ট বলা যায় না, ওটা হয়তো আমার মানে ভাগ্য খারাপ বলা যায়, কিন্তু আমার একটু ফিনান্সিয়াল প্রবলেম ছিল, সেটা আমি ছোট থেকেই বুঝতাম বা যত একটা বাবা মায়ের সাথে থেকে অনেকটা বুঝতে শিখেছিলাম, তো সেরকম আবদার বাবা মায়ের কাছে করতাম না যেটা ওরা নিতে পারবে না বা হয়তো আমার জন্য কষ্ট পাবে। আমি গেলাম প্রথম দিন কি প্র্যাকটিসে রাখলো, বললো এটা কি জুতো পরেছে, আমি নর্মাল একটা জুতো পরে গেছিলাম যেটা ওই লেভেল মানে ডিউস এর জন্য খুব প্রবলেম বা হয়তো রানিং করার সময় প্রবলেম হবে। খেললাম প্রথম দিন গেল, দুদিন গেল, তিন চার দিনের পর আমি ব্যাট করতাম না, বল করতাম, মানে ব্যাট করতে ভালোবাসতাম কিন্তু ব্যাট আমায় দিত না। তো আমাকে স্যার একদিন দেখে বোঝালেন, হ্যাঁ স্যার দেখে বোঝালেন, বললেন দেখ তোর বয়স যা আছে তুই আরামসে 14 খেলতে পারবি, তুই 17 খেলিস না, 14 খেললে তোর কেরিয়ারটা আরো লং হবে। তো আমি একটু লোভে পড়ে ভাবলাম দেন আমি 14 এ খেলবো বললাম, তো ডুপ্লিকেট তার জন্য সার্টিফিকেট বানালো, তার জন্য এক্সট্রা টাকা পয়সা খরচা হলো। তুমি তো লিলুয়াতে থাকো, আর লিলুয়াতে তিনটে সিনেমা হল আছে, চন্দন, লিলুয়া টকিস আর আইনক্স, কোনটায় বেশি সিনেমা দেখা পছন্দ? ওটা হলো ধরো দুপুরের খাওয়া, দুপুরের খাওয়া, দুপুরের খাওয়াতে তুমি কোন কোন অপশনটা নেবে? একটা অপশন হলো ডাল ভাত আলু পোস্ত যেরকম হয় নর্মাল, নাকি একবারে তোমাকে যদি দিই প্লেন রাইস আর মটন কষা? বেঙ্গল টেনিস ক্রিকেটে কোন টিমের বিরুদ্ধে খেলতে ভালো লাগে? আই এম কিকুপাল, সাবস্ক্রাইব করে দা ওয়ার্ল্ড ক্রিকেট ডট কম কো অর বেল আইকন কো দবাইয়ে রেগুলার ক্রিকেট ভিডিও টেনিস ক্রিকেট ভিডিও দেখতে থাকুন। तो दोस्तों स्वागत है आपका द वर्ल्ड क्रिकेट डॉट कॉम में और हमारा बंगाल टेनिस क्रिकेट का फर्स्ट एवर वेब शो द लॉकडाउन शो में। इस शो में हम टेनिस क्रिकेट प्लेयर के क्रिकेट लाइफ, साथ ही उनके पैशन, हॉबीज, इन सब के बारे में चर्चा करते हैं। मैं आपका होस्ट किशोर कुमार बैनर्जी और मेरे सह होस्ट आदित्य कुमार पांडे। मैं आपको होस्ट आदित्य कुमार पांडे। पिछला जो एपिसोड था हमारा, वो हमने इंटरव्यू किया था टेनिस क्रिकेट के एक दिग्गज प्लेयर का, राज पासवान का। तो अगर आपने वो वीडियो नहीं देखा तो ऊपर आई बटन दिया हुआ है, उस पर क्लिक करें और आप वो वीडियो देख सकते हो। और उस जो वीडियो से हमें कुछ कमेंट्स मिले हैं तो हम वो पढ़ना चाहेंगे, तो मैं अपना मोबाइल ले लेता हूं। तो पहला कमेंट जो आया है वो है सुपरपो पात्रों की तरफ से, लिखे हैं कि फनीएस्ट एपिसोड टिल नाउ, एंजॉय इट। और रूट फोन की तरफ से सेकेंड कॉमेंट आया है वो है कैरी ऑन भैया, ग्रेट भैया, आई विल सपोर्ट एवरी टाइम भैया। तो और दो जो कमेंट्स हैं वो आदित्य मेरे को होस्ट पढ़ेंगे। तो चलिए पढ़ता हूं मैं तीसरा मैसेज, ये आया है सुरजेंदु सिंह का, जिन्होंने लिखा है प्लीज ब्रिंग पीकू पॉल इन द नेक्स्ट एपिसोड, वेस्ट बंगाल टेनिस क्रिकेट के बेताज बादशाह। और चौथा जो मैसेज है वो आया है असफुल गाजी का, इन्होंने लिखा है आमी बाकड़ा थे के देखछी और बाकड़ा इज बिग टूर्नामेंट। तो आई थिंक तीसरा कमेंट का बात कर रहे थे ना, तो सुरजेंदु शीत जी आपके लिए शायद सरप्राइज होगा। तो एपिसोड को आगे बढ़ाते हैं और बुलाते हैं हमारे चौथे मेहमान। हमारे चौथे मेहमान है बंगाल टेनिस क्रिकेट के बाहुबली यानी पीकू पॉल। तो स्वागत करते हैं तालियों की गड़गड़ाहट के साथ। थैंक यू Thank you so much. Dara, welcome to the worldcricket.com. And welcome to the welcome lockdown to... show. Thank you. Invite karne ke liye. Thank you. So pe aake kaisa lag raha hai aapko? Haan, bahut acha lag raha hai. Is show ke bare mein matlab aapne dekha hai? Aapne dekha hai pehle kuch episode ya? Haan, dekha hu but pura clear nahi dekha pura video. थोड़ा बहुत करके देखा हो, क्योंकि अभी तो पता है ना सब कोई लाइव कर रहा है, तो सब किसी का ही मतलब देखने का थोड़ा इंटरेस्टेड हूँ। तो कभी आयुष रॉकर्स का देख रहा हूँ, कभी ए प्लस का देख रहा हूँ, कभी आपका देख रहा हूँ, लेकिन पूरा शो अभी तक नहीं देखा। बस थोड़ा बहुत देखा, कॉन्सेप्ट देखा। तो लॉकडाउन आपका कैसा चल रहा है? अभी मत बताइए, कभी सोचे भी नहीं थे कि ऐसा कभी आएगा जिंदगी में। बस चल रहा है, घर में बैठे बैठे टाइम पास हो रहा है। क्रिकेट को कितना मिस कर रहे हैं लॉकडाउन के समय पे? जितना मैं अपने आप को प्यार करता हूँ उतना मैं क्रिकेट को भी प्यार करता हूँ। तो जितना मतलब सोचा भी नहीं कि कभी ऐसा सिचुएशन आएगा, तो बहुत मिस कर रहा हूँ मैं।
তাতে কিন্তু হয়তো রেস্ট্রিকশন আস্তে আস্তে খুলবে, তখন কি গ্রাউন্ডে গিয়ে মেইনটেইন করা নিজেকে আবার শুরু হবে? হ্যাঁ অবশ্যই, আমি তো কালকে রাত্রে যেই খবরটা শুনেছি, আমি কাল রাত্রেই মাঠে গেছিলাম, মাঠ দেখে এলাম, দেখলাম মোটামুটি শুকনো আছে প্র্যাকটিস করার মতো। আজকে সকালে গ্রাউন্ডে গেছিলাম, গ্রাউন্ড থেকে বাড়ি ফিরলাম, আবার বৃষ্টি, মনটা আবার ভেঙে গেল। তো লকডাউনে তুমি নিজেকে ফিট রাখার জন্য কি কি এক্সারসাইজ করছিলে? ফার্স্ট অফ অল বলো, মাঠে তো যেতে পারছি না। সেকেন্ড হলো, আমার পায়ে একটু চোট আছে নিতে, তো লাস্ট ইয়ার আমি চোটটা নিয়েই খেলেছিলাম, তো এই ইয়ার আমি ভেবেছিলাম পুরো চোট সারিয়ে মাঠে নামবো, তো সেটা হয়ে উঠছে না, কারণ সব ডক্টরদের এখন পাচ্ছি না। আমার অ্যাপয়েন্টমেন্ট করা ছিল, তারপর ডক্টরদের পাইনি বা হঠাৎ লকডাউন হয়ে গেছে, তো ওটা হয়তো আমার ফল্ট, মানে আমার ফল্ট বলা যায় না, ওটা হয়তো আমার মানে ভাগ্য খারাপ বলা যায়, দিলাম না, ভাগ্যে ছিল না হয়নি। তো সেই হিসাবে ঘরে এক্সারসাইজ করি যতটা পারি, নিজেকে রিকভার করার জন্য যে এক্সারসাইজ গুলো ডক্টর বলেছিলেন সেগুলো করি, নরমাল একটু সিট আপ পুশ আপ এসব মেরে যতটা নিজেকে ঠিক রাখা যায়। আচ্ছা, वैसे तो आप सल्किया लिलुआ से बिलोंग करते हैं, तो आपका बचपन सल्किया में ही बीता है या कहीं और? नहीं एकदम, मैं सल्किया, मैं 23 साल मेरा होने वाला है, 23 साल हो गया, 23 साल में मैं यहीं पे रहने वाला हूँ, और बचपन से मैं सल्किया में ही था, लिलुआ सल्किया हावड़ा गुजरी करते करते 23 साल हो गया। আর স্কুলিং কলেজ কোথায় হয়েছে? স্কুল কলেজ ওখানে? স্কুল স্কুল আমি, হ্যাঁ স্কুল আমি পড়েছি, আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে স্কুল আছে হাওড়া সালকিয়া এস হাই স্কুল, তো ওখান থেকে আমি একদম ছোট থেকে, তখন প্রাইমারি সেকশন গুলো এই স্কুলের মধ্যে করানো হতো, এখন পাশের স্কুলে করে দিয়েছিল ওটা তুলে, তো আমি যখন পড়েছিলাম সেটা ছিল, আমি শিশু শ্রেণী 1-3 আপ টু 12 অবধি ওখানেই পড়েছি, দেন ওখান থেকে সাপোর্টও ছিল, বাড়ি থেকে সাপোর্টও ছিল, বাট কিছু ফিনান্সিয়াল একটু প্রবলেমের জন্য বারণ করেছিল, যাই হোক সেটা কখনোই বাড়ি থেকে চায় না, বাট অনেক হেল্প করা সাপোর্ট করা আমাকে করেছে, তো আমারও খুব ইচ্ছা ছিল, আমি স্টার্টও করেছিলাম, লালবাগ কলেজে ভর্তি হয়েছিলাম, ফার্স্ট ইয়ার পাসও করেছি, দেন সেকেন্ড ইয়ারে ওঠার পর আমি আর চালিয়ে উঠতে পারিনি। আচ্ছা, লালবাগ কলেজ বালি, বেলুর লালবাগ কলেজ বেলুর, আচ্ছা। তো স্কুল লাইফে কোনদিন এরকম বদমাশি করেছিল যে যার জন্য গার্জিয়ান কল করা হয়েছিল আর তোমার নাকি শান্তশিষ্ট বলতে? আমার 12 অবধি, সিউসেনি থেকে 12 অবধি, যদি আমার যতটুকু মেমোরি মনে আছে 5 টু আফটার 12 আমার কোনো গার্জিয়ান কল ছিল না, একবার 3 তে গার্জিয়ান, 2 তে একবার গার্জিয়ান কল হয়েছিল, 2 থেকে 3 তে উঠেছিলাম, তো গার্জিয়ান কল হয়েছিল 2 থেকে যখন 3 তে উঠেছিলাম, তো গার্জিয়ান কল যেটা নিয়ে হয়েছিল, তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম কি ব্যাপার, খালি দেখলাম আমাকে রেজাল্ট দিলো, রেজাল্টে ভালো মার্কস পেয়েছি, আর খাতা দিলো, খাতা দেখলাম সবই ঠিক, কিন্তু গার্জিয়ান কল, তো আমি বললাম দিদিমণি, তখন দিদিমণি বলতাম, স্যার টিচার এসব না, দিদিমণি আমি কি ফেল করেছি? বলছে না তুমি খুব ভালো রেজাল্ট করেছো, কিন্তু তোমার গার্জিয়ান কল করার কারণে তুমি মানে বাড়ির কোনো পেরেন্টস দেখবো আমি বলে দেবো, তো খুব ভয় ভয় ছিলাম, মাকে ডেকে নিয়ে গেলাম, মা তো শুনেই ফার্স্টে মানে এই মারে এই মারে, যখন রেজাল্ট দেখলো দেখলো না রেজাল্ট খুব ভালো, তো কেন ডেকেছে জানা, তো যখন মাকে ডেকেছিল বললো ছেলে এমন, তো আপনার ছেলে এমনই লিখেছে যেটা আমাদের পড়ার মতো অবস্থায় ছিল না, মানে এত আমার হাতের লেখা খারাপ ছিল ছোটবেলায়, তো তার জন্য আমি আলাদা ক্লাস করছি হাতের লেখা ঠিক করার জন্য, যাই হোক তো সের জন্য একবার গাজন বলেছি। তাহলে তো এখনো হয়তো তুমি কোথাও যদি সিগনেচার মিগনেচার দাও, তোমার সিগনেচার কোনো কোনো কিছুই নেই না, এখন আর কোনো কিছুতেই কোনো প্রবলেম নেই, কেন যখনই আমি ওটা বলেছিল তার জন্য আমার দাদার হাতের লেখা, আমার দাদার পেন্টিং সব খুব ভালো ছিল, তো দাদা আমাকে ঘরে কি করতো, একটা পেপারে যে কোনো কিছু লিখে দিয়ে দিত, বলতো তুই ওটা পুরো খাতা ভরে লেখ, ওই কালেকশন করতো, করতে করতে আমার অনেক বেটার হয়ে গেছে, এখন মানে যদি তখন আর এখন দেখো তো পুরোপুরি চেঞ্জ, মানে এপিট টপিট এরকম একটা ব্যাপার, তো এখন অতটা অসুবিধা হয় না। আর স্কুল লাইফে কোনো গার্জেন কল আমার নেই, কেন স্কুল লাইফে আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড ছিলাম, যাবো না তো যাবো না, আর যাবো তো পুরো ক্লাস করেই বাড়ি ফিরবো, এরকম একটা ব্যাপার, হয়তো কলেজ লাইফ যদি গার্জেন কলের ব্যাপার থাকতো তাহলে হয়তো হতো, কেন অনেকবার খেলার জন্য কলেজের নাম করে পালিয়ে গেছি বা ক্লাস থেকে বেরিয়ে গেছি এরকম হয়েছে, কিন্তু কলেজ লাইফে সেরকম গার্জেন কলের ব্যাপারটা ছিল না, আর কোনোদিন হয়নি, কেন ফার্স্ট ইয়ার আমি পাস করে সেকেন্ড ইয়ারে উঠেছি, একটা সাপ্লি ছিল সেটা ক্লিয়ার করিনি বা তার তখন পড়াশোনাটা ছেড়ে দিয়েছিলাম। আচ্ছা, তার মানে পিকু পলো কলেজ বাঙ্ক করেছে?
মানে বাঙ্ক মানে এই নয় কি আমি কলেজ থেকে পালিয়ে অন্য কোথাও গেছি, আমার কলেজ বাঙ্ক হয়েছিল, হ্যাঁ আমার কলেজ বাঙ্ক হয়েছিল, আমি দুদিন করেছিলাম, কোনো ক্লাসে করিনি, আমি পরীক্ষায় করেছিলাম, আমার পিএমবিসি পরীক্ষা ছিল, পিএমবিসি পরীক্ষা দিয়ে বাঙ্ক ক্লাস ক্লাস বাঙ্ক না ডাইরেক্ট পরীক্ষা বাঙ্ক, হ্যাঁ ফার্স্ট দিন ছিল পিএমবিসি পরীক্ষা, আমার খেলা ছিল ব্যান্ডেলে, এন্ড ব্যান্ডেলে আমার সেখানে খেলা ছিল, আমার খুব ভালো মনে আছে আমাদের শ্রীরামপুরে একটা টিম ছিল আর্নল্লার, তো আর্নল্লার হয়ে আমার খেলার কথা ছিল, টিমের নাম ছিল শ্রীরামপুর অ্যান্ড্রয়েড, আমার ওই টিমের খেলার কথা ছিল, আর আমি আর্নল্লারে কমিটমেন্ট করেছিলাম আমি পরের দিন খেলতে যাব, তো সেদিন সেমিফাইনাল ম্যাচ ছিল, তো আর্নল্লা বললো ঠিক আছে এই টাইমে পৌঁছে যাস, তখন ট্রেনে আমার লিলুয়া সামনে, লিলুয়া থেকে ট্রেন ধরতাম চলে যেতাম, তো একটা দাদা এলো এসে আগের দিন সন্ধ্যেবেলা বললো পিকু আমাকেও যাওয়ার জন্য বলেছে, তো তুই কখন বেরোবি, আমি ওকে বলিনি আমার পরীক্ষা ছিল, যখন পরীক্ষা দিতে সকালে যাই ফোন করে বললো আমার কলেজে একটা খুব আর্জেন্ট মিটিং আছে আমাকে যেতেই হবে, তো আমি কলেজ থেকে পাক্কা ডেটার সময় কলেজের বাইরে গেটের সামনে দাঁড়াবো, আর আমার পরীক্ষাটা ছিল 12টা থেকে 3টে অবধি 3 ঘন্টা, তো আমি পুরো পাক্কা ডেটার সময় বিসির কিছু লিখিনি, খালি পিএম এর যতটুকু পেরেছিলাম লিখেছিলাম, পাসও করেছিলাম, ফার্স্ট ইয়ার হাফ ইয়ারলি পরীক্ষা ছিল, মানে টেস্ট যেরকম হয় সেরকম টাইপের, তো পিএম পরীক্ষাটা দিয়েই আমি খাতাটা যখন জমা দিতে যাই স্যার বললেন কি 2 ঘন্টা না হলে খাতা নেবো না, আমি বললাম স্যার আমার খুব ইমার্জেন্সি আছে, আমার বাড়িতে একজন হসপিটাল অ্যাডমিট, আমায় যেতেই হবে অলরেডি, আমি তো এরকম অনেকবারই মেরেছি, তো বললো আচ্ছা ঠিক আছে বলে জমা দিয়ে আমি বেরিয়ে গেলাম, দেখলাম বেরিয়েই দাঁড়িয়ে ছিল দাদা গাড়ি নিয়ে, দাদাটার নাম আফতাব দা, গাড়িতে বসলাম চলে গেলাম বেলু স্টেশন, বেলু স্টেশনে গাড়ি দেখে খেলতে চলে গেলাম, গিয়ে সেমিফাইনাল ম্যাচ জিতলাম, সেমিফাইনালে সেঞ্চুরি করলাম, তো জি ম্যাচটা জিতলাম, দেন আবার ফাইনাল ছিল তার 1 থেকে 2 দিন পরেই, ফাইনালও সেম 12টা থেকে 3টে অবধি পরীক্ষা, আমি 1:30 সময় পরীক্ষা দিয়ে বেরিয়ে চলে গেছিলাম, ফাইনালও চ্যাম্পিয়ন হয়েছিলাম, এই জন্যে কলেজ বাঙ্ক করেছিলাম, কিন্তু এরকম কোনো প্রবলেম আমার হয়নি যে তার জন্য আমার গার্জেন কল হয়েছিল। আমরা শুনেছি, যদ্দূর শুনেছি কি তুমি আগে লেদার বল ক্রিকেট থেকে খেলতে, তো লেদার বলে তুমি ফার্স্ট ডিভিশন এন্ড সেকেন্ড ডিভিশন অফ ইউ খেলেছো, তো তারপর এটা লেদার এটা বলো বলো, তো লেদার বল থেকে টেনিস ক্রিকেটে কবে এন্ট্রি করলে, মানে আমরা এমন শুনেছি যে তুমি শুরুয়াটা মানে আপনি শুরুয়াত কিয়া হে উসসে লেদার বল ক্রিকেট, হ্যাঁ একদম একদম ঠিক কথা, তো আমি শুরুয়াত করেছিলাম লেদার বল থেকে বলাটা ভুল, আমি যদি বলে থাকো আমি শুরু করেছিলাম ক্রিকেট টেনিস থেকেই, তো খেলতে খেলতে আমি পাড়াতে খেলতাম, আমার বয়স খুব অল্প, খুব ছোট তখন, আমি আমার তখন বয়স 11 কি 12, তো আমাদের পাড়ার কিছু সিনিয়র প্লেয়ার, আমি কাকা বলি কাউকে দাদা বলি, তো তারা বলতো যে পিকু তোর মধ্যে সেই ট্যালেন্টটা আছে তুই ডিউজে ভর্তি হয়ে যা, ডিউজে অনেক ভুলভাল ছেলে তোর মতন বয়সে খেলছে তো তুই ভর্তি হয়ে যা, কিন্তু আমার একটু ফিনান্সিয়াল প্রবলেম ছিল, সেটা আমি ছোট থেকেই বুঝতাম, বা যত একটা বাবা মায়ের সাথে থেকে অনেকটা বুঝতে শিখেছিলাম, তো সেরকম আবদার বাবা মায়ের কাছে করতাম না যেটা ওরা নিতে পারবে না বা হয়তো আমার জন্য কষ্ট পাবে, তো মাকে বলতে মানে কারণ ঠিক করেনি কিন্তু আমাকে বোঝাতে চেয়েছিল যে তাকে এই এই প্রবলেম গুলোর জন্য আমি এই এই জিনিসগুলো নিতে পারি না, যাই হোক সেটা পরের কথা, সেসব কথা যাচ্ছি না, তো আমাকে আমার পাড়ারই একটা দাদা হেল্প করলো, ব্যাংকে চাকরি পেয়েছিল, ব্যাংকে চাকরি পাওয়ার পরেই ফার্স্ট যখন স্যালারি পায় তখন আমায় ফোন করলো পিকু আমার স্যালারি হয়ে গেছে আজকে তুই চল তোকে কিটস কিনে দেবো, তখন আমি না তো কোনো ক্লাবে ভর্তি হয়েছি না কিছু, তো কিটস কিনে দেবো, আমি খুব খুশি, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে আমার পাড়ার যে কাকা বা দাদাগুলো বলতো তার মধ্যে একটা কাকার ছেলে এখন খেলে আর তখনও খেলতো, তো সেই কাকাটাকে বললাম যে এরম এরম ব্যাপার আমাকে বলছে, বললো তো খুব ভালো কথা তুই ভর্তি হয়ে যা আমি অ্যাডমিশন ফিস দিয়ে দিচ্ছি তো ফার্স্ট মাসের, তো আমাকে নিয়ে গিয়ে ওই দাদাটা ভর্তি করালো আর কাকাটা ভর্তি করালো আর দাদাটা পুরো ফুল কিটস কিনে দিল, তো আমি গেলাম প্রথম দিন কি প্র্যাকটিসে রাখলো বললো এটা কি জুতো পরেছে, আমি নর্মাল একটা কি জুতো পরে গেছিলাম যেটা ওই লেভেল মানে ডিউজের জন্য খুব প্রবলেম বা হয়তো রানিং করার সময় প্রবলেম হবে সেরকমের জন্য স্যার বললো তুমি এটা করো না এরকম কিছু পরো, হ্যাঁ পয়সার যদি কোনো প্রবলেম থাকে আমাদের বললো, তো সেটা আমি কোনোদিনই কাউকে বলিনি, তো খেললাম প্রথম দিন গেল দুদিন গেল তিন চার দিনের পর আমি ব্যাট করতাম না বল করতাম, মানে ব্যাট করতে ভালোবাসতাম কিন্তু ব্যাট আমায় দিত না, তো বল করতাম, তো আমাকে দেখে ভালো লাগলো বললো তুমি 14 খেলে 17 খেলবে, তাই বললাম নিশ্চয়ই কেন খেলবো না, তো 17 গেলাম, 17 কোচ খুব ভালো লাগলো ব্যাট বল দুটোই করাতেন উনি, করানোর পর একদিন আমাদের প্র্যাকটিস ম্যাচ হচ্ছিল 17 vs 14, তো হতে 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 14 একটা ছেলে ম্যাক্সিমাম ছেলে আমাদের 14 ছিল আফটার 60 ইয়ার্স ম্যাক্সিমাম ছেলে, তো প্রপারলি 14 ছেলে আন্ডার 14 একটা কি দুটো ছিল বাদ বাকি সবই ছিল 16 বছরের উপর, তো আমাকে বললো তোমার প্রপার বয়স কত, তখন আমি
যখন ভর্তি হই তখন আমার বয়স 14 হয়ে গেছিল, মানে পাড়ার থেকে আমাকে দু আড়াই বছর ধরে শুধু ভুলে গেছিল। কিন্তু যখন আমাকে দাদাটা বলে এরমের নাম ব্যাপার কিডস কিনে দেবো, তখন খুশি হয়ে আমি 14 বছর রানিং আমি ভর্তি হই। তো তখন আমার বয়স 14 আপ, হিসাব মতো আমার 14 খেলা উচিত নয়, 16 খেলা উচিত। তো ওই সব দিকে আমি অতটা মানে কি বলবো দেখিনি কোনোদিন বা শুনিনি। আমাকে স্যার একদিন দেখে বোঝালেন, হ্যাঁ স্যার দেখে বোঝালেন, বললেন দেখ তোর বয়স যা আছে তুই আরামসে 14 খেলতে পারবি, তুই 17 খেলিস না, 14 খেললে তোর কেরিয়ারটা আরো লং হবে। তো আমি একটু লোভে পড়ে ভাবলাম হ্যাঁ ঠিক কথা বলেছি, আমি তো আরো বেশি খেলতে পারবো, দেন আমি 14 এ খেলবো বললাম। তো ডুপ্লিকেট তার জন্য সার্টিফিকেট বানালো, তার জন্য এক্সট্রা টাকা পয়সা খরচা হলো, সেটা দিয়ে বানালাম। বানানোর পর যখন সিএবি তে মেডিকেল টেস্টে যাই তো আমাকে ধরে নিল, বললো ডিসচার্জ নিয়ে আসবে। আমি ডিসচার্জটাও ডুপ্লিকেট বানালাম, আমাকে আমাদের 17 এর স্যার বললো তুই যাস না, তোর যে ডিসচার্জ বানিয়েছে ভুল বানিয়ে দিয়েছে। বিকজ ডিসচার্জে যদি কোনো ডিসচার্জ কেউ দেয় তো সেটা কখনো স্কিন স্পেশালিস্ট ডাক্তার হতে পারে না, তো আমি অতটা জানতাম না। যে বানিয়ে দিয়েছিল ডিসচার্জের উপরটায় লেখা ছিল মেডিসিন চাইল্ড এন্ড স্কিন স্পেশালিস্ট, বলে স্কিন স্পেশালিস্ট ডাক্তার কখনো দেবে না, তুই আবারও ধরা পড়বি, তুই খেলিস না। আমি খেলতে পারলাম না, ওই বছরটা আমার ব্যান্ড হলো। তো তারপরে আমাকে বি থেকে 3 বছর ব্যান্ড করলো, তো আমি আর খেলার মতো অবস্থায় নেই, মনে মেজাজ খুব খারাপ। বাড়ি থেকে সেই সময়তেই ছাড়িয়ে দেয় দেয় যে এক বছর এত টাকা খরচা করার পরও কিছু হলো না। তো সেই মুহূর্তে আমি সেকেন্ড ডিভিশন ফার্স্ট ডিভিশন কি বুঝতাম না, জাস্ট শুনেছি সেকেন্ড ডিভিশন একটা ভালো লেভেল, ফার্স্ট ডিভিশন একটা ভালো লেভেল। ক্লাব থেকে বোঝালো এখানে ব্যান্ড করেছে তো কি হয়েছে, এটা তো কোনো সেরকম বড় ব্যাপার না, তুই সেকেন্ড ডিভিশন খেল, সেকেন্ড ডিভিশনে ভালো পারফরমেন্স করবি, তুই বেঙ্গলে চান্স পেতে পারিস, ফার্স্ট ডিভিশন আছে। তো এরকম করতে করতে আমার 1-1.5 বছর কেটে গেল, খালি স্যারেরা নিয়ে যাচ্ছেন প্র্যাকটিস করাচ্ছেন। যেখানে ট্রায়ালে যাচ্ছি কিছু না কিছু একটা অপশন দিচ্ছে। যেমন প্রথম দিন ট্রায়ালে গেছিলাম আমি, ডাবলুদা বলে একটা লোক ছিল, মানে একজন স্যার ছিলেন ডাবলুদা, উনি করছিলেন। তো আমার একটা বন্ধু ছিল আমাকে নিয়ে গেলো, আমি প্র্যাকটিস করলাম। তো আমি ভালো ব্যাটও করেছিলাম, ভালো বলও করেছিলাম। তো রাত্রিবেলা আমার কাছে ফোন এলো, বললো থেকে বলছি, কিন্তু স্যার ফোন করেনি, করেছিল কোনো কর্মকর্তা, তুমি আজকে ট্রায়ালে এসেছিলে, পিকু বলছেন, ভালো নাম দীপেন্দু, বলছে হ্যাঁ বলছি, বলছে কালকে প্র্যাকটিসে আসবে। গেলাম ক্লাবে, বললো ওদের আমাদের আমার প্র্যাকটিস ওদের ভালো লেগেছিল। তো টিমে থাকার জন্য আমাকে সেই মুহূর্তে একটা করে বল চেয়েছিল এসি টেস্টের, একটা বলের দাম ছিল 750 টাকা। তো 9টা ম্যাচ ছিল সেকেন্ড ডিভিশনে, আমাকে 750 টাকা করে একটা করে যদি বল আমি দিই তাহলে আমাকে খেলাবে। বলেছিল 9টা বল দিলে তুমি 5টা ম্যাচ কনফার্ম পাবে, 5টা ম্যাচে ভালো পারফরমেন্স করলে তুমি বাকি 4টে আমরা মানে ডিসাইড করবো তোমাকে খেলাবো কি খেলাবো না। কিন্তু সেই মুহূর্তে আমার ইনকাম বলতে কিছু ছিল না, যতটুকু করতো বাড়ি থেকে করতো, আর বাড়ি থেকে ওটা এফোর্ড করার মতো ক্ষমতা সেই মুহূর্তে ছিল না। তো এরকম করতে করতে আমি ক্লাবটা খেললাম না সেই বছর, আমার এরকম করে বয়স হয়ে গেল 16। তারপরের বছর আমি এই ক্লাব ছেড়ে চলে গেলাম বালি। বালিতে কল্যাণ স্যার বলে একজন ছিলেন, খুবই ভালো, গরিবদের খুবই সাহায্য করে, বাকি কল্যাণ ঘোষাল, হ্যাঁ একদম কল্যাণ ঘোষাল স্যার, কল্যাণ ঘোষ, কল্যাণ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই ভালো ছিলেন উনি আমাকে, একদম একদম। তো উনি খুবই ভালো ছিলেন, খুবই আমাকে সাপোর্ট করতেন, এবং আমি এত দূর থেকে যাওয়ার জন্য আমাকে আমাকে ভাড়া দিতেন, বলতেন যে তুই টাকাটা রাখ, তুই ট্রেনে করে চলে যাবি। তো আমি নিতাম না, তো স্যার জোর করে করে 2 দিন দিয়েছে খাবার, কখনো ফল কখনো এটা ওটা দিত। তো আমার একটা দাদা ওখানে নিয়ে ভর্তি করিয়েছিল, দাদাটা খুব ভালো ছিল, আমাকে সাপোর্ট করতো খুব, যে তুই খেল বড় হয়, এগো তার জন্য পেছনে আমরা আছি। তো করতে করতে ওনার কাছে 2-3 মাস করার পর যখন ক্লাব সাইনের টাইম আসে উনি আমাকে ট্রায়ালে পাঠালেন, ঠিক আমি ট্রায়ালে গেলাম, আমি সিলেক্টও হলাম, আমি সাইনও করলাম। কিন্তু আমি ভাবিনি যে কোন ক্লাবে এরকম লবিও হয় যে টিম হয়ে যাওয়ার পরেও ছেলে নেয় লোক দেখানোর জন্য, তাদের থেকে কখনো কারুর থেকে বল, কখনো কারুর থেকে কোনো, মানে যাদের ব্যাকগ্রাউন্ড এর অবস্থা খুব ভালো এরকম টিমটাকে বাড়িয়ে রাখার জন্য। তো অলরেডি আমি যখন গেছিলাম ক্লাবে সাইন করেছিলাম ঠিক কথা, কিন্তু ওদের টিম আগে থেকে সিলেক্ট ছিল যে এরাই ফার্স্ট ইলেভেনে খেলবে। তো ওদের প্র্যাকটিস কবে চালু হয়েছিল আমি তাও জানি না, আমি সাইন করেছিলাম। তুমি মানে যেমনটা বলছো ওটার মধ্যে এমনই বোঝা যাচ্ছে যে যারা বড় লোক তাদেরই চান্স বেশি হয়ে যাচ্ছে। অবশ্যই দাদা, কেন আমি নিজে যা দেখেছি ক্রিকেটে, যদি কারোর ব্যাকগ্রাউন্ড ভালো না থাকে, এই মুহূর্তে একটা কম মানে খুব গরিব ঘর থেকে বিলং করা ছেলে, তাকে যদি জায়গায় তুমি না দাও তাহলে সে কিছু করতে পারে। আমি জায়গা
করতে পারবে না। তুমি যদি তাকে 10টা ম্যাচ খেলিয়ে প্রথমেই 4টে ম্যাচে বসিয়ে দাও, সে মানে নরমালি একটা সে মেন্টাল ডিস্টার্ব হয়ে যাবে, বা সে ভাববে যে 5 নম্বর ম্যাচে আমি সুযোগ পাবো কি পাবো না। হঠাৎ করে একটা সুযোগ দিয়ে দিল, ওর মাথায় এটাই প্রেশার থাকবে যে আমাকে রান করতেই হবে, ব্যাটিং করতে গেলে আমাকে রান করতেই হবে, বোলিং করতে গেলে আমাকে উইকেট নিতেই হবে, তবে হয়তো নেক্সট ম্যাচ খেলতে পারবো। এরকম করতে করতে যাই হোক বাদ দাও আমি আবারটা বলি, তো ওরকম হওয়ার পরে আমি সাইন করে এলাম সেপ্টেম্বর মাসে। যখন অক্টোবর চলে গেল, নভেম্বর চলে গেল, যখন ক্লাবে ফোন করলাম, স্যার এরকম ডিসেম্বর মাস আসতে যায় আমাকে এখনো প্র্যাকটিসে দেখেনি, তো স্যার ব্যাপারটা পুরোটাই জানতেন। স্যার আমাকে বললো, দেখ পিকু, আমি কিন্তু তোর হয়ে যতটা করার ততটা করেছি, আমি তোকে প্ল্যাটফর্ম দিতে পারি, ওখানে গিয়ে সবকিছুটা করার দায়িত্ব তোর। তো আমি ক্লাবে গেলাম, যখন আমি ক্লাবে গেছি দেখছি ওদের প্র্যাকটিস ম্যাচ হচ্ছে, কলকাতা পুলিশ মাঠে ওদের সাথে। তো আমি ক্লাবের যে কর্মকর্তা ওনাকে গিয়ে বললাম, আমি ঠিকঠাক চিনতাম না প্রথম দিন, যে স্যার এরকম এরকম ব্যাপার, বলছে কোন ক্লাব থেকে? আমি বললাম আমি তো এরকম পালি করলেন স্যার ক্লাবে প্র্যাকটিস করি। বলছে সাইন তো অনেকদিন করেছো, এতদিন আসনি কেন? আমি স্যার আমাকে বলেছিলেন যে ক্লাব থেকে ফোন করা হবে যখন প্র্যাকটিস স্টার্ট হবে। বলছে প্র্যাকটিস অনেকদিন স্টার্ট হয়ে গেছে, টিমও সিলেক্ট হয়ে গেছে, তো তুমি বল করো না ব্যাট করো। আমি বললাম স্যার বলটা মেনলি করি, ব্যাট করতে পারি। আমাকে ব্যাটও করালো না, বলও করালো না, সেদিনকে বললো টিম হয়ে গেছে, কাল থেকে প্র্যাকটিসে আসবে। তো আমার মনটাই ভেঙে গেলো যে আমি খেলতেই পারবো না, আমি প্র্যাকটিসে গিয়ে করবো কি, আমি প্র্যাকটিসটা গিয়ে করবো কি যখন খেলতেই পারবো না? সেই বছরটাও আমার বেকার হয়ে গেল। আমি স্যারকে বললাম যে স্যার এরকম ব্যাপার, করতে করতে আমি টুকটাক টেনিসটা শুরু করলাম, মানে যেরকম খেলতাম তখন থেকে। মানে এই একটা দাদা বললো, ফিকু চল আমার সাথে যাবি খেলে আসবি। কোথায় যাবো না, বালিতে গ্রিন গার্ডেন বলে একটা মাঠ ছিল ম্যাচ খেলার জন্য। আচ্ছা, তো আমি বললো চল খেলতে যাই। তো গেলাম, ওদের ছেলে কম ছিল, আমাকে নামিয়েছিল, আমি ভালো ব্যাট করলাম। তো বললো ফিকু তোর কাছে কি জুতো আছে? বললাম হ্যাঁ আমি তো প্র্যাকটিস করতাম, জুতো ফুতো আছে। বললো জুতোটা পরে আসবি, আমাদের রেগুলার ম্যাচ হয়। তো খেলতে খেলতে আমাকে রোজই আমাদের লোকালে অষ্টাদা বলে একজন ছিলেন, সে ডেকে আমাকে তার টিমে খেলাতে শুরু করে। তো আমার খুব ভালো লাগতো, আমি খেলতাম টুকটাক ম্যাচ ফ্যাচ খেলতাম, নর্মালি পারফরমেন্স করতাম, ভালো খেলতাম, কখনো খারাপ খেলতাম। তো মোটামুটি টেনিস ক্রিকেট থেকে একটা আমার মানে কি বলবো ভালোবাসাটা বেড়ে গেল। মেন লাইনে বলতে আমি ফার্স্ট মেন লাইনে যদি বলা যায় আমি খেলেছি সোলটুদার টিমে। সোলটুদা আমাকে নিয়ে গিয়ে খেলালো, সোলটুদা খেলিয়ে আমাকে, তখন সত্যি কথা বলতে টাকা পয়সা এত ছিল না, আমাকে ফাইনালে জিতলে কিছু টাকা দিত আর নইলে গাড়ি ভাড়া দিয়ে ছেড়ে দিত। তো আমি খেলতে খেলতে ওইখানে আর্নলদা বলে একজন ছিল, আর্নলদা বলে ফিকো আমিও টিম করি, আমারও টিম আছে, তো যখন তোর সোলটুদার খেলা থাকবে না তুই কিন্তু আমার খেলিস। আমি বললাম নিশ্চয়ই খেলবো, কেন খেলবো না। এরকম করতে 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 মানে আস্তে আস্তে যেটা হয় একটু বেটার পাচ্ছে টিম, তখন যাচ্ছি। তো মা দেখতো যে না অ্যাটলিস্ট কাজ না করুক কিছু তো একটা এনে দিচ্ছে, চেষ্টা তো আছে। তো মা আমাকে প্রথম দিন থেকে আজ পর্যন্ত প্রচুর সাপোর্ট করে, প্রচুর, মানে কোনোদিন বলে না যে তুই একটা চাকরি বাকরি কর, বা কোনোদিন বলে না যে অভাব আছে অভাবের জন্য ছেড়ে দে, বাবার এরকম অবস্থা কোনোদিন বলেনি, না আমার দাদা না আমার বাবা না আমার মা, প্রচুর সাপোর্ট করেছে, তো এখনো করে। তো সব ওটার জন্য মানে কিছু বলার নেই, যাই হোক। আচ্ছা দাদা আগে বাড়ছি, শুনো এবার এই এই যে শোটা আমরা তিনটা রাউন্ডে ভাগ করি, ঠিক আছে? তিনটে রাউন্ডের মধ্যে একটা ক্রিকেট রাউন্ড থাকে প্রথম, এটাই আমরা আরেকটু ক্রিকেটের কোয়েশ্চেন করব তোমার সাথে। দ্বিতীয় রাখি নন ক্রিকেট রাউন্ড, যেটার মধ্যে তোমার প্যাশন ইন্টারেস্ট হবি এসব নিয়ে কথা বলবো। আর তিন নম্বরটা হলো র্যাপিড রাউন্ড, র্যাপিড ফায়ার রাউন্ড, যেটার মধ্যে তোমাকে র্যাপিড ফায়ার এর কোয়েশ্চেন কিছু করবো, অপশন দেবো। হ্যাঁ, এক দুটো অপশন দিলাম না দিলাম তোমার মাথায় ফার্স্টে যেটা আসবে আনসার ওটা তুমি বলে দেবে ঝট করে। তো ক্রিকেট রাউন্ড আমরা শুরু করছি। তো ক্রিকেট রাউন্ডের প্রথম প্রশ্ন হলো যে কেন না অলরেডি আমরা তোমাকে জিজ্ঞেস করে নিয়েছি যে তুমি টেনিস ক্রিকেট কবে থেকে স্টার্ট করেছো, কিন্তু স্পেসিফিক্যালি তুমি যদি ইয়ারটা বলতে পারো কোন ইয়ারে স্টার্ট করেছিলে। আমি টেনিস ক্রিকেট স্টার্ট করি মানে ফার্স্ট ফেজটা জিজ্ঞেস করছি না, সেকেন্ড ফেজ যেটা। হ্যাঁ, সেকেন্ড ফেজ মোটামুটি একটু ঠিক বড় টিম প্রফেশনাল খেলতে চালু করি যদি বলি তো 2015 থেকে, 2015 থেকে স্টার্ট করেছি। 2015 আমি মানে প্রফেশনালি টিম খেলছি কিন্তু কোনো টিমে ফিক্সড খেলছি না। আচ্ছা, 15-16 দেন 16-17 আমি খেলেছিলাম সুইট 11। আচ্ছা, তো সুইট 11 খেলার সময়তেই আমাকে রাজদা বলেছিল, যখন এখন যে রাজদার খেলি রাজদা আমাকে বলেছিল যে পিকু আমাদের খেলা এরকম এরকম ব্যাপার। তো রাজদার আমি খেলা চালু করি 16-17। আচ্ছা, তারপর খেলি 18-19, 17-18, তারপর খেলি 18-19,
আর 20-21 তো মানে পুরোপুরি ভাবে এবার আসবে, দেখে দেখা যাক কি হয়। তো রাজস্থান আমি 3 বছর কন্টিনিউ খেলেছি আর 1 বছর হাফ খেলেছি। তো টেনিস ক্রিকেট জগতে যে তুমি এন্ট্রি করেছো, তো তোমাকে তোমার মেন্টর কে, আর তোমাকে এই জগতে কে এনেছিল সেকেন্ড রাউন্ডে, মানে ফার্স্ট ফেজটা না সেকেন্ড ফেজে? সেকেন্ড ফেজে আমি বলবো, আমি কারো একজনের নাম নেব না, আমাকে অনেকজনই বলেছিল, কিন্তু একটা লেভেলের যে বলেছিল যে হ্যাঁ তুই যাবি একদম সিওর, বা তুই ওখানে যা তুই পারবি, এরকম যদি কেউ বলে তো আমি বলবো আমাকে বলেছিল পিন্টু জয়সওয়াল, পিন্টু দা আমার সালকিয়াতেই থাকে, আমাকে প্রচুর সাপোর্ট করে, আমাকে প্রচুর হেল্প করে, বা কোনো ভুল হলে সাজেশন দেয়। তো পিন্টু দা ফার্স্ট আমায় বলেছিল যে সুইট লেভেন তুই খেল, তুই কোনো প্রবলেম হবে না আমি বলে দেবো। তো সুইট লেভেন ফার্স্ট আমি চালু করেছিলাম হয়তো ডাইরেক্ট নিজে গিয়ে, বাট কথা পিন্টু দা বলেছিল। এখন যেমন চলছে, আগে গিয়ে যেরকম তিনজনই স্পার্কলিং বড় বড় ট্যালেন্ট হয়ে গেছে টেনিস ক্রিকেট ইন্ডাস্ট্রিতে আমাদের, তো এখন কি কম্পিটিশন কম্পিটিশন মনে হয় যে একটু কম্পিটিশন আছে? আমার কোনো প্লেয়ার মানে যে ও ভালো খেলছে বলে আমাকে ওর থেকে খারাপ করে আমায় বড় বা ওকে ছোট করে আমায় বড় হতে হবে বা ওর উপরে একটা রাগ, এটা আমার আগাগোড়াই ছিল না বা এখনো নেই। আমার বড় হওয়ার পেছনে বা আমার কম্পিটিশন যদি বলো, আমার যেটা থিঙ্কিং, আমার যেটা ভালো লাগে যে আমাকে যদি কিছু বেটার করতে হয় তাহলে আমাকে বেটার অপশনটাকে তার আগে যেতে, মানে বেটার অপশনটাকে মারতে হবে, মানে এরকম। তো আমি বল করি না, আমি ব্যাট করি, তো আমি চেষ্টা করি এই সময় যে সবচেয়ে ভালো বলার যখন তার এগেনস্টে ফেস করবো, অনেকেই আছে যে ভালো বলার ওকে সিঙ্গেল নিয়ে ওদিকে চলে যাই, ওকে খেলতে দিই, কিন্তু আমার থিঙ্কিং যেটা থাকে যে না আমি ওকেই মারবো, আউট হবো কিন্তু আমি ওকেই মারবো, তাতে আমি অনেকবার ফেলিওর, এই নয় কি আমি সবসময় সাকসেস হই, আমি ফেলিওর অনেক হয়েছি কিন্তু সাকসেস হয়েছি, হ্যাঁ, কিন্তু ফেলিওরটা হওয়ার জন্য আমি অনেকবার সাকসেস হয়েছি, আর ওই সাকসেসটার মজাটাই অন্যরকম। যখন তুমি জব আপ সুইট 11 মে খেলতে থে হলচল আর রাজ পাসওয়ান কে সাথ, তো উস ওয়াক্ত আপকে মন মে এক দৌড় চলতা থা কি হামে মুঝে বাহার জাকে ভি খেলনা হ্যায়। আপ লোগ উস সময় পুনে মে ফার্স্ট টাইম আপ দৌড়া কিয়ে থে, আপকা ফার্স্ট মানে অ্যাওয়ে ফ্রম বেঙ্গল রেগুলার নেই থা, রাজ পাসওয়ান থা, তো হাম লোক নে চ্যাম্পিয়ন ভি হুয়া থা 50-55। তো জব ময়দান মে ঘুসে থে, মতলব ঝুঠ নেই বলুঙ্গা, উস টাইম কা মেরা জো এক্সপিরিয়েন্স থা, মে জিতনা দূর তক গিয়া হুঁ, জিতনা দূর তক দেখা হুঁ উস টাইম তক, তো মে দেখ কে হমকো লাগা কি শায়দ ইস ময়দান মে মে ছক্কা নেই মার পাউঙ্গা। তো এক পুরা টুর্নামেন্ট মে 3 ম্যাচ খেলে থে, জিসমে 3 ম্যাচ মে মে ব্যাট কিয়া থা, 3 ম্যাচ মে 1 ম্যাচ পে ভি আমি 1 ছক্কা ভি নেই মার পায়া থা, বাস পুরা টুর্নামেন্ট মে 2 ঠো চৌকা মারা থা, লেকিন মে হাম লোক চ্যাম্পিয়ন হুয়া থা ও টুর্নামেন্ট, লেকিন মেরা ব্যাট সে রান নেই হুয়া থা, আর মে বহুত খারাপ খেলা থা উস টুর্নামেন্ট, মেরে কো মৌকা মিল রাহা থা, ইয়ে নেই কি মেরে কো মৌকা নেই মিলা। তাহলে ধরো তোমাকে যদি বলি, তোমাকে জিজ্ঞেস করি যে বাইরে এবং বেঙ্গল দুটোকে ধরেই তোমার সব থেকে ফেভারিট গ্রাউন্ড কোনটা, যে যে জায়গায় খেলেছো বাইরে? বাইরে যদি বলে থাকো, বাইরে আমার, হ্যাঁ বাইরের ফার্স্ট বলি, আমি বাইরে যতগুলো খেলেছি, তো আমি সুপ্রিমো খেলেছি, শক্তি শস্য খেলেছি, পুনেতে খেলেছি, পুনেতে দুটো মাঠে খেলেছি, একটা ফার্স্ট যেখানে চ্যাম্পিয়ন হয়েছিলাম আর একটা সেকেন্ড যেখানে খেলি, একবার কেরালা খেলেছি, তো মোটামুটি বাইরে আমি যত খেলে নিয়েছি, কোয়েম্বাটুর খেলেছি, আমার ফেভারিট গ্রাউন্ড লাগে শক্তি শস্য। আর যদি বেঙ্গলের মধ্যে বলা যায়, তো এই ইয়ারে যদি বলো, এই ইয়ারে আমার ফেভারিট গ্রাউন্ড সব থেকে ভালো লেগেছে, মাঠে খেলে ক্রাউড পিচ দর্শক কমিটি সবকিছু নিয়ে আমার রাজনন্দিনী ভালো লেগেছে। আচ্ছা, আমার ফেভারিট। শুরুয়াতি দিনো মে জব আপ সুইট 11 কে লিয়ে খেলতে থে, রাজ পাসওয়ান হলচল, আর ফির আপ লোগ কে সাথ হি জগত সরকার কা ভি এন্ট্রি হুয়া থা, আপ রাজ পাসওয়ান আর জগত তিনো এক হি, মানে এক হি সাল লগভগ এন্ট্রি লিয়ে থে, তো
उस समय लगा था कि आप इन दोनों को कम्पीट कर सकेंगे? नहीं, राज पासवान मेरे बहुत पहले से खेलता था, मेरा हिसाब से मैं जितना देखा हूँ, मेरा से मतलब हम जब से स्टार्ट किया उसका पहले से राज पासवान ने स्टार्ट किया था। अच्छा। हमसे एक साल सीनियर ही होंगे, एक दो साल सीनियर ही होंगे, बड़ा टीम खेलने लगा। और जगत का भी मैं बात बोलूं, जगत पहले खेलता था भोला एकादश बोल के एक टीम था तारकेश्वर में। अच्छा। मैं जब तक मतलब मैं जब से स्टार्ट किया देखना कि देख इसको जानता उसको जानता है कि जगत को हम देखा था उसमें खेलते हुए, तो जगत हमसे भी पहले स्टार्ट किया और ज्यादा दिन नहीं होगा, एक दो साल होगा, और प्रोफेशनली जगत खेलने लगा था दीप दगा टीम में, चुचुरा एवरग्रीन में। राज पासवान खेलता था पहले स्वीट इलेवन, नहीं राज पासवान पहले खेलता था साबिरदा में, उत्तरपाड़ा में साबिरदा बोल के एक है, उन्होंने टीम बनाता था जिसमें फेमस प्लेयर था बापला भैया, मोहित भैया, सुजय भैया, पोचा भैया, ये लोग मतलब उनका टीम का फेवरेट प्लेयर था, मतलब उन लोग को भरोसा करके उसका टीम आगे चलता था। तो उस टीम में राज पासवान खेलता था, तो वहां से फिर स्वीट इलेवन, और उसके बाद हमसे मतलब मुलाकात हुआ, बात होने लगा अच्छा से, मतलब एक तो जान पहचान हो गया और हम लोग एक साथ खेलने लगा। तो प्रोफेशनली अगर देखोगे तो जगत, हम और राज, मतलब हमसे जब वेट हुआ या तो जान पहचान हुआ, तीनों अलग अलग टीम में ही खेला, कभी एक साथ बहुत दिन नहीं खेला। जब मैं जब स्वीट इलेवन में रेगुलर खेलने लगा तो राज पासवान स्वीट इलेवन खेलता था, हमसे पहले से खेलता था, लेकिन उस टाइम भी वो एपिक्स में खेलता था। अच्छा। उसका पहला ऑप्शन उस टाइम से था एपिक्स, फिर सेकंड ऑप्शन था स्वीट इलेवन। अच्छा, तो आपने कहा कि आप बॉलिंग भी करते थे और बैटिंग भी करते थे जब आप लेदर क्रिकेट में थे। हाँ। बॉलिंग ज्यादा करते थे, बैटिंग कम करते थे। तो टेनिस क्रिकेट जगत में जब आए तो फिर आप बैटिंग पे ज्यादा कंसंट्रेट करने लगे, बॉलिंग करते ही नहीं है लगभग, समझा जाए आपको? तो ऐसा देखिए, मेरा ऑल टाइम फेवरेट था बैटिंग, ऑल टाइम फेवरेट था। ड्यूस में क्या हुआ था, जब ड्यूस हम स्टार्ट किया था वो शायद मैं भी नहीं जानता था कैसे हो गया था, हमको नया बॉल दिया था बॉल करने के लिए, जो नया बॉल में पहला जो नया अगर कोई बॉलर बॉल करेगा ड्यूस में तो उसका जिंदगी में छह टो मतलब स्टम्प टू स्टम्प नहीं होगा, अगर सीम पकड़ के बॉल करेगा तो, क्योंकि नया बॉल में बहुत स्पिन होता है। तो मैं पहला दिन ही जब बॉल किया था नया बॉल पे, हम शायद एक घंटा हम लोग को बॉलिंग कराया कंटिन्यू, हमको नहीं मतलब हम लोग 7-8 बॉलर थे, कंटिन्यू हम लोग बॉल कर रहा था, तो हम एक घंटा में शायद 2-3 बॉल बाहर किया था, मतलब नया बॉल से ही हम स्ट्रेट बॉल कर रहा था, मेरा बॉल पे स्विंग हो रहा था, कैसे आउट स्विंग हो रहा है, कैसे इन स्विंग हो रहा है, हमको कुछ नहीं पता है, बस हमको सिर्फ बोला था सर कि तुम सीम पकड़ के स्टम्प टू स्टम्प बॉल करो, लेकिन स्टम्प पे नहीं हो रहा था, स्टम्प का बाहर जा रहा था लेकिन वाइड नहीं हो रहा था, कभी इन स्विंग हो जा रहा है, कभी आउट स्विंग हो जा रहा है। तो सर हमको समझाया कि ये होता था, ये करने से ये होता है, ये करने से ये होता है। दूसरा दिन ही हमको पुराना बॉल दे दिया था, पुराना बॉल में वो हमको बैक ऑफ द हैंड बॉल करने बोला, और वो बैक ऑफ द हैंड भी हम परफेक्ट कर दिया, जो मेरे को भी पता नहीं है कि मैं कैसे कर दिया। हमको बोला तुम ऐसे बॉल पूरा ऐसे बॉल ले जाके उल्टा छोड़ना और कोशिश करना कि स्टंप पे रखने का। पहला बॉल हम वहीं पे जोर किया और दूसरा बॉल वहीं पे स्लोअर मारा और स्टार्ट मतलब अंपायरिंग कर रहा था, सर बोल रहा कि तुम ऐसे डालो और वहां पे तुमको गिराना है। हम गिराया, बैट्समैन कैच हो गया, मैच चल रहा था, बैट्समैन कैच हो गया प्रैक्टिस मैच पे, तो बोला कि हाँ इसमें क्वालिटी है इसको। तो उस टाइम हमको खुद ही नहीं पता है कि नया बॉल में क्या होता था नहीं होता था, हमको जब दो टो वाइड हुआ मैं खुद ही सोच रहा हूँ कि पहला दिन बॉल करने दिया, पहले दिन मैं दो टो वाइड फेंक दिया। जब सर ने हमको बताया मिनिमम 10-15 दिन बाद कि पिकू नया बॉल में ऐसा ऐसा बात होता है, तो तब सोरा मतलब माइंड पे आया कि हाँ नया बॉल जब कर रहा था सीधा नहीं हो रहा था, कभी इधर हो जा रहा है कभी उधर हो जा रहा है। तो उस टाइम में हमको खुद ही क्लब लोगों ने मतलब बोला कि तुम बॉलिंग करो, बैट से अच्छा तुम बॉलिंग करोगे। और बैट का मैं बोलू, मैं पहले ही बोला आपको कि मैं टेनिस खेलता हूँ, तो पहला दिन जब हमको बैट नेट में भेजा था तो हम अगर 20 बॉल खेले थे तो 10 बॉल उठा के मारे थे, जो कि क्लब का किसी को पसंद नहीं आया, किसी को पसंद नहीं आया। हमको मतलब उसमें भेज दिया नेट पे और बोला जाओ थोड़ा खोल के बैट कर लो, तो खोल के मतलब हमको लगा कि मारने बोला, हमको कोई नया बॉल डाल दे उसको मैं आराम मारने चला जा रहा हूँ और ये लग के स्लीप में आउट। जब 20 बॉल खेले थे तो बोला ना 14 बॉल उठा के मारा, तो 14 में मेरा हिसाब से 10 में आउट था, क्योंकि ड्यूज का तो ग्राउंड छोटा नहीं होता है, बाउंड्री बड़ा होता है, तो जो स्पिन करने आ रहा है उसको ओवरस्टेप करके चला जा रहा हूँ, कोई दूसरा मार दे रहा है समझ में नहीं आ रहा है। और जो टेनिस में होता था कि बॉल उछलता था, ड्यूज में तो वो थोड़ा कम होता है, तो इसलिए मैं थोड़ा सा बहुत गंदा बैटिंग किया था नेट पे, बहुत गंदा बैटिंग किया था। तो उसके बाद हमको बोला तुम बैटिंग करो, तुम्हारा अगर तुमको बोलेगा तो शायद तुम वो सुधार लोगे, लेकिन तुम एक्चुअल बॉलिंग ही करो, तो इसलिए मैं बॉल करता था। और टेनिस का बात करूं तो पहले चकिंग होता था, तो चकिंग में मैं मैच पे बॉल होल्ड करता था लेकिन टूर्नामेंट पे नहीं।
कभी आज तक किया भी नहीं, और मेरा कभी शौक भी नहीं होता है कि बॉल करूं, शौक भी नहीं। तो এখন আমরা তোমাকে একটা কুইজ করব, ঠিক আছে? কুইজ কুইজের মধ্যে একটা টেনিস ক্রিকেট প্লেয়ারেরই ফটো আসবে, চারটি অপশন থাকবে, তোমার চিনতে হবে। সেম হলো যারা অডিয়েন্স যারা দেখছো, সেম ফর ইউ, চারটি অপশন দেখতে পাবে আর কোশ্চেনটা পাবে, আনসার দিও। গেস দি ক্রিকেটার, বেঙ্গল টেনিস ক্রিকেটার, অপশন হলো জন্টি সরকার, সাগর, ভুটান, জেলা সরকার। নাম্বার থ্রি ভুটান। কারেক্ট জবাব। এটা কি করে আইডেন্টিফাই করলে একটু বলো। আইডেন্টিফাই করলাম বলতে, সবার তো রিভার্সিভ মারার স্টাইলটা একরকম নয়, তো ভুটানের একটা একটু আলাদা, থার্ড হলো ক্যাপ, হাইট, আচ্ছা, ফিগার। তো এর সাথে সাথেই আমি তোমাকে এখন বলছি যে এখন ক্রিকেটিং রাউন্ড আমাদের শেষ, আমরা নন ক্রিকেটিং রাউন্ডে যাব, আর এখন তুমি পুরো ক্রিকেট ভুলে যাও। আর নন ক্রিকেটিং রাউন্ডে তোমাকে আমরা এমন প্রশ্ন করব যেগুলো তোমার প্যাশন, হবিস রিলেটেড। তো নন ক্রিকেটিং রাউন্ড শুরু করছি। আর নন ক্রিকেটিং রাউন্ডের প্রথম প্রশ্ন হলো, তুমি তো লিলুয়াতে থাকো, আর লিলুয়াতে তিনটে সিনেমা হল আছে, চন্দন, লিলুয়া টকিস আর আইনক্স, কোনটায় বেশি সিনেমা দেখা পছন্দ? বেশি বলতে তো মুভি একটা আমি খুব একটা পছন্দ করি না, আগে তো মাঝে মাঝে যাই, তো আইনক্সেই যাই। আর কার সাথে যাওয়া হয়, বন্ধু, ফ্যামিলি? ফ্যামিলি খুব একটা কেউ বেরোয় না, আর বন্ধু বান্ধবদের সাথে খুব একটা, কেন আমার সিনেমা খুব একটা ভালো লাগে না বা মুভি আমি দেখি না খুব একটা, তো একজন লাইফে আসছে তারপর থেকেই একটু টুকটাক বেরোনো হয়, বুঝতেই পারছো আমার গার্লফ্রেন্ড। তো দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি, বাঙালি বলতে আমরা সবাই জানি কি ল্যাদ খেতে পছন্দ করে, তো পিকু পলো কি ল্যাদ খেতে ভালো লাগে, ভালোবাসে না সকাল সকাল উঠে নিজের টাইম টেবিল রুটিন? মানে তোমাকে আমি একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, যখন তুমি ঘুমে আছো, ঘুম থেকে সকালে উঠেছো, দেখো বহুত জোর বৃষ্টি হচ্ছে, নরমালি আমাদের মনে হয় যে শুয়ে থাক সারাদিন, তোমার কি মনে হয়? না সত্যি কথা বলতে আমি আগোটাই একটু টার্গেট নিয়ে চলি আর টার্গেটটাকে ফুলফিল করার চেষ্টা করি, সবসময় হয়ে ওঠে না। তো আমি যদি মনে করি আমি পরের দিনকে ওয়ার্কআউট করব বা মাঠে যাব, সপ্তাহে আমি যদি সিজনের আগে মানে সিজনের বিফোর 2-3 মান্থস আমি রেগুলার মাঠে যাই, রেগুলার পার ডে। এবার যেদিন বৃষ্টি হয়ে যায় বা কিছু, তো সেদিনকে মাঠে তো যাওয়া হয় না, আমি একটু ঘরেই প্র্যাকটিস করে নিই। ঘরে প্র্যাকটিস বলতে ব্যাট নয় বল নয়, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। আচ্ছা, মানে এই নয় যে যেতে পারলাম না বলে ঘরে ঘুমিয়ে নিলাম আর উঠতে ইচ্ছা করছে না, মানে মিথ্যে কথা বলবো না, এটা তো মানে একদমই নয় তা নয়, হয়তো মাসে একদিন এরকম হলো বা দুদিন খুব ম্যাক্সিমাম, মাসের কথা বলছি, যদি রেগুলারলি উঠছি দেখছি বৃষ্টি হচ্ছে মাঠে যেতে পারলাম না, হ্যাঁ, তো যখন বৃষ্টি হয় আমি ঘরে ওয়ার্কআউট করি, ঘরে ওয়ার্কআউট বলতে তো ব্যাট বল হয় না, একটু ঘরে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নি। তো তিন নম্বর কোয়েশ্চেন যেটা আসবে ওটাও একটা কুইজ রাউন্ড, নন ক্রিকেটিং কুইজ, তো যারা অডিয়েন্স আছে তারাও সেম কোয়েশ্চেন আসবে, চারটি অপশন থাকবে, আনসার দিতে হবে। গেস দ্য সং, নাম্বার ওয়ান তু চিজ বড়ি হে মস্ত মস্ত, দুই ইয়ে কালি কালি আখে, তিন ম্যা খিলাড়ি তু আনারি, চার চূড়া কে দিল মেরা। তু চিজ বড়ি হে মস্ত, কারেক্ট জবাব। এটা কি করে চিনলে তুমি? তো এখন তুমি তো কিছুক্ষণ আগে বললে, তুমি তো বললে মুভি দেখো না, আমি সত্যি কথা বলি, আমি চিজ বড়ি হে মস্ত মস্ত গানটা শুনেছি, ভিডিও যে দেখিনি তা বলবো না, কিন্তু আমার মনে নেই, ঠিক আছে? আর দ্বিতীয় কথা, যেরকম লুকটা দেখলাম বা কিছু, মানে একটা হয় না আচমকা দেখে মনে পড়ে যাওয়া, সেরকম একটা ব্যাপার, আমি কিন্তু এটা আমি 100% শিওর ছিলাম না, আমি হয়তো ভাবতাম এটা ভুলই হবে, মানে এটাই মাথায় নিয়ে আমি অ্যানসারটা দিলাম, মানে গান তো আমি অডিও শুনেছি কিন্তু ভিডিও বা টিভি সত্যি আমি দেখি না মুভি, তো দেখে না একটা আশঙ্কা হয় না কি দেখেছিলাম, এরকম একটা ভেবে আমি অ্যানসার দিলাম, আমি এটা শিওর ছিলাম না, এটা আমি শিওর ছিলাম না, কিন্তু শুনলাম ঠিক হয়ে গেছে। তো নেক্সট কোশ্চেনে যাচ্ছি, অফ টাইমে পিকু পল কি করতে পছন্দ করে, বন্ধুদের সাথে বসে আড্ডা মারতে না বাইরে ফুটবল খেলতে? তুমি কি ফুটবল খেলো? যদি ক্রিক
ফুটবল আমি খেলি বাট লাস্ট ইয়ার ফুটবল খেলে আমার পায়ে চোট লেগেছিল হাঁটুতে বললাম তো তারপর থেকে পুরোই স্টপ করে দিয়েছি একদিনও খেলিনি এখন যে দুটো অপশন দিয়েছো মানে ফুটবল প্যাশন আমি ভালোবাসি আমি ভালোবাসি খেলি আমি পাড়ায় যখন অফ সিজন থাকে আমি রোববার তো খেলি খেলি যখন টুকটাক খেলা হয় ফুটবল আমি খেলি কিন্তু লাস্ট ইয়ার থেকে আমি পুরো স্টপ করে দিয়েছি যখন থেকে আমার নিতে চোট লাগে তো এখন যে অপশনটা দিয়েছো আর যে সিচুয়েশনে আছি তো বন্ধুদের সাথে আড্ডা মারাটা মানে পছন্দ না হলে ওটাই বলতে হবে তুমি বললে কি তুমি ফুটবল খেলো তো কোনদিন অফ সিজনে ফুটবল টুর্নামেন্ট খেলতে গেছো আমি একদম ছোটবেলায় ফুট টেনিসই খেলতাম একদম ছোটবেলায় মানে তখন হাইটে খেলা হতো 4'6", 4'10" আচ্ছা তো তার মধ্যে যেতাম খেলতে তারপর ক্রিকেট তো 5 নম্বর প্রশ্ন তোমার জন্য হলো যে টিফিন মানে এমনি টিফিন ধর রাস্তায় বিকেলের খাওয়া ওরকম কি পছন্দ হবে যে চাইনিজ ফুড নাকি আমাদের যেরকম লুচি আলু দমের লুচি হলো ভাড়ে চা হলো বা বিস্কুট হলো চা হলো না যদি যদি বিকেলের খাবার বলে তো আমি খুব সিম্পল আমি ঘরে থাকলে ম্যাক্সিমাম দিন মুড়ি খেয়ে কাটিয়ে দিই ম্যাক্সিমাম দিন আর যদি ফেভারিট বলো ওই টাইমটা একটু ভালোবাসি তো চাউমিনও নয় আর চাইনিজ যে বললে ওইসব কিছুই নয় আমার যদি একটু ইডলি ধোসা এটাই মানে সাউথ ইন্ডিয়ান ডিশ মানে ওটার কারণ কোন ব্রেকিং নিউজ মানে কারণ কোন কারণ কিছুই না আমার ইডলি ভালো লাগে ধোসা ভালো লাগে না একটা কারণ একটা মোটামুটি জিনিস আছে যে সাউথ ইন্ডিয়ান ফুড যে হয় ওগুলোতে কিন্তু তেলের পরিমাণ এগুলো একটু কমই থাকে কম্পারেটিভলি ওই জিনিসগুলোতে আমি সত্যি কথা বলতে সাউথ ইন্ডিয়ান খাবার যখন খেতে ভালোবেসেছিলাম তখন এগুলো ভেবে ভালোবাসিনি না জেনে খেয়েছিলাম না জেনেই ভালোবেসেছিলাম কিন্তু এখন সবার মুখে শুনি বা যারা হেলদি মানে তারা বলে হ্যাঁ তো তারা বলে কিন্তু ওই জিনিসটা খাওয়া ভালো বিকজ এতে তেল মশলা ঝাল থাকে না আর পেটের পক্ষে ভালো তো তা এখন আরোই ভালোবাসি দোস্ত আপ জানলে কি বাহুবলি অফ বেঙ্গল টেনিস ক্রিকেট পিকু পল ইনকো সাউথ ইন্ডিয়ান খানা হি পছন্দ হ্যায় और इसलिए शायद हम लोग इनको बाहुबली बोलते हैं क्योंकि बाहुबली भी साउथ इंडिया है और कनेक्शन है तो এটার সাথেই আমাদের যে নন ক্রিকেটিং রাউন্ড শেষ হলো নন ক্রিকেট রাউন্ড আর আমরা আগে বাড়ছি হলো আমার র‍্যাপিড রাউন্ড যেটা লাস্ট রাউন্ড র‍্যাপিড ফায়ার রাউন্ড তো র‍্যাপিড ফায়ার রাউন্ডে আমরা কোশ্চেন দেব কোশ্চেনের মধ্যে দুটো অপশন দেব বা কোনো সময় অপশন দেব না তোমার মাথায় যা আসবে ফার্স্ট তাই आंसर দিয়ে দেবে তো শুরু করতে পারি তো র‍্যাপিড রাউন্ড শুরু করছি তো প্রথম কোশ্চেন হলো মানলাম মুভি একটা কোশ্চেন করেছিলাম সাইড বাই কিন্তু তাও করছি মিউজিক শুনো কি আর মিউজিক শুনলে কেমন মিউজিক শুনবে সফট মিউজিক না রক মিউজিক সফট মিউজিক মানে কোনো স্পেসিফিক্যালি কাউকে পছন্দ কারো গান কোন সিঙ্গার বলতে আমার অরিজিৎ সিং এর গান ভালো লাগে আর অরিজিৎ সিং এর মানে মেলোডিয়াস সং গুলো ভালো লাগে হ্যাঁ ওই টাইপের সং ভালো লাগে আরমান মালিকের ভালো লাগে মানে আমার একটু স্লো সং ভালো লাগে এমনি কি শ্রেয়া ঘোষালের ভালো লাগে মানে নতুন ধাঁচেই পছন্দ নাকি কিশোর কুমারেরও কিছু মেলোডি হলে স্লো ভালো লাগবে না সত্যি কথা বলতে কিশোর কুমারের কোন মেলোডি বল খারাপ লাগে এটা বলবো না আবার যে খুব ফেভারিট সেটাও বলবো না কেন আমি খুব বড় বয়স থেকে ফোন ইউজ করা স্টার্ট করেছি অনেকক্ষণ ফোন ইউজ করি একা থাকি আমার গানটাই ফেভারিট আমি চুপচাপ গান শুনি হ্যাঁ খেলা দেখি তো আমি যখন চুপচাপ গান শুনি মানে ওই টাইপের গান শুনি না আমি একটু স্লো সং শুনতে পছন্দ করি ভালো লাগতো বা সাপোর্ট করতাম আর সেকেন্ড যখন পুনেতে সৌরভ গাঙ্গুলি যায় আমি তখন পুনেকে সাপোর্ট করেছি মেন মোস্ট প্রবাবলি আমি সৌরভের জন্যই সাপোর্ট করতাম দাদার জন্য কিন্তু এখন যদি বলো এই মুহূর্তে যদি বলো তো আমি কোন টিমকেই খুব একটা সাপোর্ট করি না কলকাতায় থাকি কলকাতাকে হ্যাঁ দেখি কলকাতায় থাকি কলকাতাকে একটু সাপোর্ট করি বেশ এরকম কিন্তু একটা হয় না কি মন থেকে একে ডাইহার্ড ফ্যান যাকে বলে তখন যেমন আইপিএল হলেই এই কলকাতার খেলা সৌরভ গাঙ্গুলি ব্যাট করতে নামবে এরকম একটা ব্যাপার সেই জিনিসটা এখন আর নেই এখন এনজয় করি ভালো লাগে আইপিএল আমাদের যে হোস্ট আদিত্য একই মতামত ও সৌরভ গাঙ্গুলি ভক্ত এখন কি তুমি আইপিএল এ কাকে মানে কি দিল্লির জন্য তো দাদা কোচ করছিল
লাস্ট ইয়ার করেছিল, তো দিল্লিকে সাপোর্ট করেছিল? না না সেরকম নয় যে দাদা কোচ বলে দিল্লিকে সাপোর্ট, দাদা খেলা দেখা যখন জবে থেকে ছেড়ে দিয়েছে তো আইপিএল খুব একটা সেইভাবে দেখি না, দেখি ভালো লাগে, এখন একটু যেন কিরম টাইপের খেলা ভালো লাগে, কেউ ব্যাট করতে না বলে 10 বলে 6টা 6 মেরে দিল, মানে খুব কম টাইমে বেশি স্কোর করবে, তো সেরকম টাইপের একটা ইনিংস দেখতে ভালো লাগে, কেউ খুব ভালো বল করছে, হ্যাঁ মানে এই টাইপের খেলা ভালো লাগে। তো তিন নম্বর প্রশ্ন যেটা থাকবে ওটা হলো ধরো দুপুরের খাওয়া, দুপুরের খাওয়া, দুপুরের খাওয়াতে তুমি কোন কোন অপশনটা নেবে? একটা অপশন হলো ডাল ভাত আলু পোস্ত যেরকম হয় নর্মাল, নাকি একবারে তোমাকে যদি দিই প্লেন রাইস আর মটন কষা? অল টাইম ফেভারিট ডাল ভাত আর আলু ভাজা। আচ্ছা ওটা অল টাইম ফেভারিট, ওইটা এমনি হেলথের জন্য ভালো, আর এটা বৃষ্টির দিনে যদি হয়ে যায় ডাল পরে ফেভারিটটা আগে, হেলথটা পরে ফেভারিটটা আগে। এবার ফোর্থ কোশ্চেন, পিকু পল কে লিয়ে কঠিন ক্যা হ্যায়, গ্রাউন্ড মে ছক্কে মারনে বড়ে বড়ে ছক্কে মারনা ইয়া মাঠ কে বাহার লড়কি কো প্রপোজ করনা? আরে বাপ রে, সেকেন্ড অপশন তো জো বল দিয়ে মতলব বহুত কঠিন হ্যায় মেরে লিয়ে, পহলা অপশন কোই কোই মতলব কঠিন পা বাত হি নাই আতা, সওয়াল হি নাই আতা, লেকিন সেকেন্ড অপশন জো বল দিয়ে ও বহুত কঠিন হ্যায় মেরে লিয়ে, ও হামসে নাই হোগা, না সেটা ঠিক কথা, বাট এরকম কোন ব্যাপার ছিল না যখন আমি সিঙ্গেল ছিলাম যে মাঠের বাইরে দিয়ে কাউকে প্রপোজ করা, আমার জন্য প্রচুর টাফ ওটা। আচ্ছা তোমার নেক্সট কোয়েশ্চেন থাকবে হলো যে তোমাকে যদি বলি যে একটা জিনিস, একটা জিনিস চুরি করতে হবে এই এই লোকের থেকে, নাম দিচ্ছি কার থেকে কি চুরি করবে? রাজ পাসওয়ান, রাজ পাসওয়ানের থেকে চুরি যদি বলেও আমার থেকে অ্যাজ এ সিনিয়র খুব ভালো ব্যাটসম্যান, কারেন্ট নাও ওয়েস্ট বেঙ্গলের টপ 5 ব্যাটসম্যানের মধ্যে আছে, তো আমি obviously চুরি করা বলতে চুরি না মানে as a inspire হওয়া হয় না, হ্যাঁ ওর থেকে নেওয়া যদি কিছু হয় তো obviously ওর থেকে কিছু সাজেশন নো ব্যাটিং এর জন্য। আচ্ছা মানে ব্যাটিং স্টান নিয়ে নয় বা রান নিয়ে নয়, যারা এক্সপেরিয়েন্সেস একটু হয় বা সিনিয়র হয় ওদের থেকে obviously কোনো জিনিস শিখলে সেটা কখনো খারাপ হয় না, আর শেখার কোনো বয়স নেই আমি মনে করি, তো obviously এটাই জানতে চাইবো যে আমার as a senior আমার থেকে বেশি দিন ক্রিকেটটা খেলেছে বা এখনো খেলছে, আমার থেকে আগে থেকে স্টার্ট করেছে, তো কখনো অফ ফর্ম গেলে বা কিছু একসাথে থাকলে হয়তো সাজেশন নেবে কিছু ভালো কিছু। দ্বিতীয় হলো হালচাল, হালচাল থেকে কি ইন্সপায়ার বা সাজেশন নেবে? হালচাল তো যদি কিছু নেওয়ার থাকে ওর থেকে নেওয়াটা ইম্পসিবল, মানে ইম্পসিবল মানে আমার মনে হয় ওর থেকে ওর বাড়ির লোকও কিছু নিতে পারে না, দিতে চায় না, যদি চুরি করে কিছু নেওয়া বলে তো কিছু শর্টস আছে যেগুলো আমার কাছে আনবিলিভেবল, মানে হতে পারে এই নয় যে হতে পারে না কিন্তু টাফ, অনেক টাফ, তো সেই সব শর্ট কিছু চুরি করব। আচ্ছা আর তিন নম্বর জিজ্ঞেস করলো হলো জগত, জগত থেকে যদি কিছু নিতে হয়? জগতের থেকে বলতে ও আমার খুব ভালো বন্ধু, মানে অ্যাজ এ সিনিয়র আমার দাদা হয় ঠিকই, বাট আমরা দুজনে খুব ক্লোজ ফ্রেন্ড, খুব ভালো, একে অপরের সাথে সবকিছু শেয়ার করি, ও আমার সাথে আমি ওর সাথে, তো সেই হিসেবে ওর থেকে নেওয়া বলতে একটা জিনিস বলো, যদি কখনো বিপদে পড়ি কোনো যে কোনো জিনিস নিয়ে যেটা ও সাপোর্ট করতে পারে বা ও আমার হেল্প করতে পারে তো তখন সেই জিনিসটা দিলেই এনাফ আর কিছু না, আর আমিও চাইবো যে আমার যদি এরকম কোনো ওর প্রবলেম হয় যেটা আমি হেল্প করতে পারবো আমিও নিশ্চয়ই করবো, হ্যাঁ নিশ্চয়ই করব। পিকু পল কো বেঙ্গল টেনিস ক্রিকেট মে কোন সে টিম কে এগেইনস্ট মে খেলনা জ্যাদা পছন্দ হ্যায়? বেঙ্গল টেনিস ক্রিকেটে কোন টিমের বিরুদ্ধে খেলতে ভালো লাগে? বেঙ্গল টেনিস ক্রিকেটে যদি বলো আমার দুটো টিমের এগেইনস্টে খেলতে খুব ভালো লাগে, একটা সুইট ইলেভেন আর একটা পিএলবি। আচ্ছা তো পাঁচ নম্বর প্রশ্নটা যাচ্ছি হলো, পাঁচ নম্বর প্রশ্ন হলো কুইজ, আবার একটা কুইজ, র্যাপিড এর কুইজ, সেম ফর অডিয়েন্স, একটা ধরে নাও ক্রিকেট গ্রাউন্ড আসবে আমাদের বেঙ্গল টেনিসে যে ক্রিকেট গ্রাউন্ড আছে ওরকম একটা ক্রিকেট গ্রাউন্ড আসবে,
ওটা চারটে অপশন ই থাকবে, ওটার আনসার দেবে দর্শক যারা শুনছেন তারাও দিতে পারে, কমেন্ট করে রিপ্লাই দেবে। এই গ্রাউন্ডটা বলতে পারবে কোনটা? চারটে অপশন আছে, নান্দনিক, কেএমপিএল মেমারি, তিন রাজনন্দিনী, চার ভারকাটা। একটু টাইম দিন। আই থিংক কেএমপিএল, নান্দনিক তো নয়, রাজনন্দিনী নয়, এটাও একটু বলবে ঠিক আছে কিভাবে? কেএমপিএল 100% শিওর। কিভাবে চিনলে ওটা বল, কি করে? নান্দনিকের যে মাঠ, সেই মাঠের ক্রাউড এরকম, মানে 400 কোনায় গোল, রাজনন্দিনীর সেম গোল, আর ভারকাটার যে মাঠের মধ্যে অনেক ডিজাইন থাকে, অনেক কিছু লেখা বা কালারিং করা থাকে, সেটা এর মধ্যে নেই, তো অপশনে বাসলো ওটা। আর কেএমপিএল আমি যেহেতু খেলে এসেছি তো মাঠটাও চেনা চেনাই লাগছিল, তো এমনি এটা কারেক্ট কারেক্ট আনসার, কারেক্ট আনসার। কেএমপিএল এ তুমি একটা নক খেলেছিলে যেখানে 14 বলে 60 রান 59 রান করেছিলে, সেই নকটা মনে আছে? কোন টিমের বিরুদ্ধে করেছিলে? কোন টিমের বিরুদ্ধে ঠিক মনে নেই, করেছিলাম মনে আছে, কোন টিমের বিরুদ্ধে ঠিক মনে নেই। তুমি সেই ম্যাচটা খেলছিলে রাজনন্দিনীর হয়ে। তো পিগুদা, এর সাথে আমাদের যে রাউন্ডের যে এটা ছিল পালা, তা শেষ হলো। বলো ফিডব্যাক কেমন তোমার, এই শো কেমন লাগলো? বলি ফিডব্যাক তো খুবই ভালো, আর আদিত্যদা আমাকে হঠাৎ ফোন করে অপরচুনিটি দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আর এই শোটাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আই হোপ এই শোটা আরো এগিয়ে যাক, আরো বেটার কিছু করুক। আর আমার কাছে এই জিনিসটা অনেকটা নতুন লাগলো, কেন আমি এর আগে অনেক টক শো দেখেছি বা মানে কি বলবো, অনেক লাইভ দেখেছি, যেমন A+ করেছে, অনেক কিছুই দেখেছি, কিন্তু ওটা মানে বেশিরভাগ খেলা নিয়েই ছিল পুরোটা, কিন্তু এই শোটা দেখলাম অনেকটা আলাদা, খেলা নিয়ে, খেলার বাইরে কিছুটা, নিজের পার্সোনাল লাইফ। তো আমাদের এটাই মিশন ছিল যে একটা টেনিস প্লেয়ারের ব্যাপারে ও লাইফ সবকিছুর ব্যাপারে জানা যাক আর কি, তো ওই জন্য এটা একটু আলাদা রকম লাগলো। তো আমার দিক থেকে ফিডব্যাক খুব ভালোই, আর আমার খুব ভালো লাগলো শোটা করে। তো নরমালি আমি যেটা বলছিলাম যে যদি আমরা এই শোটা ধরে নাও তুমি আমাদের সামনে থাকতে, অফলাইন করতাম, অনলাইন করতাম না, ক্যামেরা ক্যামেরা লাগিয়ে যেরকম হয় আর কি, তাহলে আমরা একটা গিফট দিতাম তোমাকে ঠিক আছে, কিন্তু এখন এত দূর বসে আছি এ কারণে একটা গিফট বানিয়েছি যেটা দেখাতে চাই তোমাকে। তো লিখেছি আমরা, বানিয়েছি যে উই লাভ বাহুবলী অফ বেঙ্গল টেনিস ক্রিকেট পিকুপল। বাহ খুব সুন্দর হয়েছে, থ্যাংক ইউ এটা বানানোর জন্য, খুব ভালো লাগছে। তো দোস্তো সাবস্ক্রাইব কিজিয়ে theworldcricket.com কো আর বেল আইকন কো দবাইয়ে হামারে বেঙ্গল ভিডিও, ওয়েস্ট বেঙ্গল ক্রিকেট কা হার এক ভিডিও দেখনে কে লিয়ে। আপনে ফ্যান্স কো, ফ্যান্স কে লিয়ে কিয়া মেসেজ জি দেনা চাহেঙ্গে আপ? একটা ফ্যান্স এর জন্য এই কোভিড-19 সময়তে যদি মেসেজ দিতে চাও বাংলাতেও দিতে পারো। হ্যাঁ আমি একটা কথা বলি, আমরা কোনোদিন ভাবিনি যে আমাদের এরকম একটা খুব বাজে সময় ফেস করতে হবে, আমরা নিজেদের লাইফে সত্যি কথা বলতে অনেকটা পিছিয়ে পড়েছি, তা বলে এটা নয় যে পিছিয়ে গেছি বলে এখন এই মুহূর্তে সবকিছু করা বা সবকিছুটাকে রিকভার করে ঠিক করে নেওয়া, এটা এই মুহূর্তে সম্ভব নয়। তো কোভিড-19 এর এই একটা মানে খুব বাজে সময় সবাইকে বলবো যে ঘরে থাকো, সুস্থ থাকো, বাইরে বেশি বেরিও না, খুব দরকার ছাড়া বাইরে বেরোনোর কোনো দরকার নেই, স্টে সেফ এন্ড স্টে হেলদি। আমরা দর্শককে বলতে চাই যে তোমরা কমেন্ট করো, তোমরা জানাও যে তোমাদের প্রতিক্রিয়া কি, কে কাকে নেক্সট দেখতে চাও কমেন্ট করে বলো, আর এই ভিডিওকে নিজেদের বন্ধুদের মাঝে শেয়ার করো। তোমার যদি পিকু পলের প্রতি কোনো প্রশ্ন থাকে ওকে জিজ্ঞেস করতে চাও তো ওটা কমেন্ট করে বলতে পারো, আমরা ফরওয়ার্ড করে দেবো ওকে, আর অবভিয়াসলি প্রিভিয়াস যদি ফিউচারে ভিডিওস হয় এরকম আনসারগুলো পেয়ে যাবে। এই নিয়ে আজ হাম জো হ্যায় ইস শো কো খতম কর রহে হ্যায়, মে আপকা হোস্ট অর দোস্ত কিশোর কুমার ব্যানার্জি আর মেরে সহ হোস্ট আদিত্য কুমার পান্ডে আর আমারে গেস্ট আমাদের তরফ সে পিকু কল্পিক তরফ সে বাই।